বন্ধ করো ওই ঘন্টার শব্দ, ওই ঘন্টার শব্দে আমার মাথার সমস্ত শিরা উপশিরাগুলো কুড়ি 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 খাচ্ছে, পারছি না। আমি যে সহ্য করতে পারছি না, ওই ঘন্টার শব্দে লুকিয়ে আছি, আমার ঘুম তো অতি পারছি না, আমি যে আর সহ্য করতে পারছিলাম। ওরে মা, তুই কাঁদছিস কেন? তোর হৃদয়ে কেন এত বাবা আত্মনা? আত্মনাদ নয় বাবা, আত্মনাদ নয়। এই সমাজের অবহেলায় ক্ষত বিক্ষত হয়ে গেছে আমার শরীর, ও অনুশোচনার আগুনে উড়ে ছাই হয়ে গেছে হৃদয়। তবু আমি বেঁচে আছি, কারণ ওই ভগবান বাবুর বিচারের খাতায় আমার যে মুক্তি নাই, আছে শুধু অবহেলা আর অপমান, অবহেলা আর অপমান। ওরে মা, কতদিন হলো তুই আমার আশ্রয়ে আছিস, কোনোদিন জানতে চাইনি তোর অতীতটাকে, আজ তোর আচার ব্যবহারে জানতে ইচ্ছা হচ্ছে তোর অতীতটাকে। আমার ব্যথার ব্যথিত হয়ে মনটাকে ভারাক্রান্ত করি কি লাভ, শরতের মেঘের কাছে তুমি বৃষ্টির ইতিহাস জানতে চাইছো। তার মানে তুই অতি সাধারণ এক নারী, যার চোখে ছিল এক রাশ স্বপ্ন, আর এই বুকে ছিল অনেক অনেক আশা, আর এই মনে ছিল মধুময় প্রেমের ব্যাকুলতা। আমি চেয়েছিলাম আর পাঁচটা মেয়ের মতো নিজের সংসারটাকে সুখের স্বর্গ গড়ে তুলতে, কিন্তু আমি যে পারিনি। তাই তো এই সমাজের চোখে আজ আমি লাঞ্ছিতা বারবনিতা, লাঞ্ছিতা বারবনিতা, বারবনিতা। আমি যে দেখেছি প্রতিকার হিংসাক্তির অপরাধে বিচারের বাণী নীরবে নিবৃতি কাঁদে, নীরবে নিবৃতি কাঁদে, নীরবে নিবৃতি কাঁদে। মারে তুমি রাতের ঋষি নীরবতা দেখেছো কি, শুনেছো কি সন্ধ্যার কান্না, আকাশে বাতাসে মারে তুমি দেখেছো কি, তুমি দেখেছো কি। নীল আকাশের নিচে এই পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছো আকাশ, আকাশ শুধু নীল ঘন নীল, সে মুছে গিয়ে আসে পৃথিবী ঘুমিয়ে পড়ে, তুমি দেখেছো নীল আকাশে আর পৃথিবীর পরে ওই নীল, তুমি দেখেছো কি, তুমি
দেখেছো কি তুমি দেখেছো ওরে মা জীবনের ব্যস্ততাগুলিকে যদি দিতে পারিস আস্থা তাহলে তুই পাবি নারী জীবনের স্বাধীনতা পাবো গো বিবিশিকারে দামানলে দক্ত করেছে বাস্তুগুরু শত দামাই কিনেছে সভ্যতা পেয়েছি বেদনা শুরু তবে দেখো কেন আজ আমি এই সংসার মন্দিরে লাঞ্ছিতাবধূ ওই এক বছর আগের ঘটনা এই আকাশি আমি তোমার ছেড়ে বাঁচবো না আমি আমার নিজের দিকেও তোমাকে বেশি ভালোবাসি তুমি আমাকে ভালোবাসো তো আকাশ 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 এত আলো এত আকাশ আগে দেখিনি চোখে পড়িনি এই মন যে কোথাও কাউকে এত আপন করিনি আমি জানি তুমি কি জানো এত আলো এত আকাশ আগে দেখিনি আমি জানি তুমি কি জানো আমি জানি তুমি কি জানো এত আলো এত আকাশ আগে দেখিনি তুমি আমাকে ভালোবাসো তো আরে ভালোবাসি বলে তো তাই তো কাছে কাছে রাখি না তাই তোমাকে একটা কথা বলতে চাই আরে আমি জানতাম আমি জানতাম তুমি কিছু বলবে আরে বলে ফেলো দ্বিধাবোধ করছো কেন আমি না তোমার সন্তানের মা হতে চলেছি আরে তো খুশির খবর আনন্দের খবর অন্তর্ঘাতী মা হবে আরে নারীদের কারখানা মানব জাতি তৈরি হবে আরে তো ভাবি আরে চাপ নিচ্ছ কেন চাপ নেওয়ার কিছু নেই কোন একটা ক্লিনিকে গিয়ে অবসানটা করিয়ে নাও না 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 তোমার সন্তানের মা হতে চাই তাছাড়া ভ্রূণ হত্যা যে মহাপাপ পাপ কিসের পাপ পাপ কেন করব ও তুমি মা হবে আমি বাবা হব তবে হ্যাঁ তুমি যদি আমার একটা কথা রাখো বল না তোমার কি কথা এই ওষুধটা ছলে বলে কৌশলে তাদেরকে খাওয়াতেই হবে আরে স্বপ্ন যদি রাজনীতির দেশে অকস্মাৎ বৃষ্টিতে না ধুয়ে মুছে সব হয়ে যাবে অন্তর সাথে এটা বলছে আকাশ সমাজ বলি জয় মা জয় মা সবিতর ইচ্ছা আকাশ মুখে দেবীর নাম নিয়ে সততার উপোষ করি দিনে রাতে এত পাপ এত অধর্ম করতে তোমার বিবেকে বাঁধে না বিবেক আজকে সমাজের না প্রতিটি কোনায় কোনায় ছড়িয়েছে বিষাক্ত বিষ
যে বিশেষ নিঃশ্বাসে নয়া সত্তার যুব সমাজে শিরায় শিরায় ঘুম ধরে যন্ত্রণা ঘুম ধরেছে কারা বলতে পারো তোমাদের মতো কিছু মুখোশধারী শয়তানেরা শয়তান অন্তরে সত্যি আমাকে শয়তান বলছে এই যখন ওই তোর ছেঁড়া জামার ফুটো থেকে তো চোপ ঢুকি মারছিল তখন কোথায় ছিল তোর এই সততার বলি এতদিন এই পাপের টাকা শুভ করেছিস আর সারা জীবন যদি সুখ ও ফুর্তি করতে চাস তো আমি যা বলছি তাই শোন নইলে তোর চাপটা নামে ডিলিট করে দেবো হ্যাঁ আমার সত্তার জন্য সবকিছু করতে পারবো আকাশ পারবো আকাশ পারবো সাবাস চমৎকার চমৎকার একটা নাটক দেখতে পেলাম এসবের মানে কি আকাশ আমি না অন্তরকে কিটু টিকিট কাটতে আবার কিউ শরাব তুমি এত নিচ এত জঘন্য যে দাদা তোমার জন্য উদয়স্থ পরিশ্রম করে চলেছি আর সেই দাদার মুখে তুমি ছুরি বসাতে চাইছো ভালো লাগে বাবু মানে তুমি জানো না আমি লাল মকর সর্বে সব হই কমরা আর শুকনো মাদরা ঠিক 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 সিংহের মতো মাথা গুলোকে চিবিয়ে চিবিয়ে আমি লাল সর্বতি করে দেবো ক্ষতি আমি হলাম আকাশ সমাজপতি সমাজপতি এই মিস্টার আকাশ সমাজপতি তোর বুদ্ধি চলতেটা মাথার পেছন দিকে থাকে না সামনের দিকে থাকে আমি বলছি বেশি বাড়াবাড়ি করিস না বধূ হাতটা কেছে না সারা জীবনের জন্য আমি তুই এলের ঘানি টানতে পারি তাই বলছি কল্পনা রঙিন স্বপ্ন দেখা মহাপাপ পাপ পাপ পুণ্যের নির্মম অত্যাচার তুমি পেতে চাও না আমি জানি বৌদি তোমার ইতিহাসটা বড়ই খারাপ আরে ইতিহাস ওরে পাহাড়ের উপরে দাঁড়িয়ে সবাই মনে করে আকাশটা কাছে কিন্তু আসলে তা নয় ইচ্ছা করলে না মহালয়ার দিন আমি তাকে তর্পণ করে দিতে পারি আমি আকাশ সমাজপতি আমার শিরা শিরা পর্যন্ত ঘরে লক্ষ্মী বাইচে বানাতে না আছো আমার খাতি প্রকাশ রাস্তা তত্ত্ব উঠা নিয়ে ধরতে পারি আমি বাজি আরে সেটা তোর ক্যারেক্টার কিন্তু তুই কি জানিস যে নারী মা হতে পারি সেই নারী আবার অসুর নিধন করতে পারে আরে তোমরা একটা সময় দেখছি আরে এনি প্রবলেম এই অনেক তুমি এসেছো অনেক এই শোনো না অনেক তোমার ভাই আমার ভাই আরে কি সন্ধ্যা আরে চুপ থাকো না আরে বলো আমাকে এই দাদা অনেক তুমি বিশ্বাস করো তোমার ভাই যা বলছে না সবই মিথ্যা সত্য মিথ্যা বিচার করার ক্ষমতা আমার আছে সন্ধ্যা তুমি আমাকে বলতে শোনা ঠুটুকি চাই রে দাদা ঠুটুকি চাই তুই যখন বাড়িতে থাকি না তখন বৌদি বলে তোমার দাদাকে আমার ভালো লাগে না তাই তো প্রত্যেক দিন আটটাবেলা আমার কাছে আটে আর আমাকে জড়িয়ে ধরে বৌদি তো মায়ের মতো বল দাদা আমি যখন পালাই আমি যখন পালাই না বৌদি খেলাবেন পরিমল আটে আর কি যা করে আমার মনে হয় দাদা বৌদির গর্ভের সন্তানটা আছে ওটা তোর না ওটা ওটাই পরিমলের সত্যি বল সন্ধ্যা আমার ভাই যা বলছে এটা কি সত্য
তোমার গর্ভে তিতিলকো সন্তান বেড়ে উঠছে এটা কি আমার না তোমার ক্লাসমেট তোমার গর্ভে বীজ সঞ্চার করে গেছে অনেক আমি যদি সে আঘাত করি নিজের বিশ্বাসটাকে বাড়িও না মনে রেখো কোন না কোন নারীর গর্ভে তোমার জন্ম হয়েছে কি সংবাদ কি নারী মাহার জন্য একটা পারিবারিক হয় সেই নারীর সঙ্গে আজ থেকে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না এই আমার তো সিঁদুর সিঁদুর আমি নিজ হাতে মুছে দিলাম না নবনীতা আমাকে আমাকে তুই স্পর্শ করে না মানে আমি যে অপবিত্র হয়ে গেছি গো আমি যে অপবিত্র হয়ে গেছি তাই তাই বিবেকের তাড়নায় লজ্জাকে দিয়েছি বিসর্জন কলঙ্কের বোঝা টানতে টানতে আমি যে কপন হয়ে গেছি লালতে Shabi bho সংসার ছেড়ে চিরদিনের জন্য চলে যাচ্ছি কিন্তু যাওয়ার সময় তোমাকে একটা কথা বলে যাই মানে তুমি কিন্তু আমার মনটাকে বোঝার চেষ্টা করলে না মানে তাই তোমাকে বলে যাচ্ছি আর কোনোদিন স্ত্রীর অধিকার নিয়ে এই বাড়িতে আমি ফিরে আসবো না মানে আর কোনোদিন এই বাড়িতে আমি ফিরে আসবো না মানে এই বাড়িতে আমি আর কোনোদিনও ফিরে আসবো না আকাশ দাদা ওরে ভাই আচ্ছা আমার সবকিছু শেষ হয়ে গেল রে ভাই আমার জীবন থেকে সবকিছু এলোমেলো হয়ে গেল রে ভাই ওরে ভাই বলতে পারি আমি আজ কি নির্বিচে থাকবো রে ভাই তুই ডাক্তার ছালাকে একটু খবর দে না আমার চেক আপটা করে যাবে আর অন্তরকে দিয়ে আমার মাথা ধর ওর টানটা বললা রে ভাই আমার যে আজ সবকিছু শেষ হয়ে গেল রে ভাই আমার জীবনটা কি সবকিছু এলো মেলে হয়ে গেল এই আঙ্কেলা আঙ্কেলা এসে দাদাকে মাথা ধরে ওটা দিয়ে দা এই স্যার ওটা কি আপনি ঘরে কি বিশ্বাস করুন আকাশ অন্তরা আমি যাবার সময় একটা কথা বলে যাই এক মাসের স্যালারি বিলটা রেডি রাখিস আর সময় মতো এই অন্তরকে দিয়ে ফাইলটা আমার অফিসে পাঠিয়ে দিস রে ভাই আমি আসছি রে ভাই আমি আসছি আকাশ তোমায় বলেছিলাম না তোমার দাদা পাড়িয়ে দিলে মৃত্যুটা সত্যি তোমাকে আমার এত ভালো লাগে আকাশ তুমি
কথা সব কথাই তো আমি শুনলাম এবার তুমি আমাকে স্ত্রী রূপে মেনে নাও আর আমাদের সন্তান কিও বুঝি না কহো চা চা বুঝি ভিউ না কহো দুষ বুঝি না কহো বুঝি ভিউ না কহো যা কহনা হ্যায় যা সুননা হ্যায় যা কহনা আমি সব পারি সময় মতো সরি অন্তরা এই অন্তরা তুমি তুমি স্বপ্নের দেশে দিয়েছো বলি অন্তরা তুমি স্বপ্নের দেশে পাই তোমার করে দিলাম ক্ষতি অন্তরা তোমার করে দিলাম ক্ষতি আমি হলাম আকাশ সময়পতি এটা তাহলে তোর অতীত কাহিনী ওরে মা দুঃখ করিস না রে মা দুঃখ করিস না ঠাকুর উপরে ভরসা রাখ একদিন না একদিন ঠাকুর নিশ্চয়ই বিচার করবে তুই পূজার আয়োজন কর আর আমি গঙ্গায় থেকে স্নান সেরে আসছি রে মা ঠাকুর আমি তো আমি তো তোমার সেবা না দিয়ে জল স্পর্শ করি না তবে কেন তবে কেন অজানা দমকা ছড়ে আমার আমার সবকিছু এইভাবে এলোমেলো হয়ে গেল ঠাকুর আমি তো চাইনি ঠাকুর তবে কেন এমন হলো ঠাকুর বলো না কেন সবকিছু আমার এইভাবে এলোমেলো হয়ে গেল ভাবিনি এমন হবে আমায় পাবে কেড়ে নেবে সব অধিকার কার একা কার একা কার
আমার জীবনটা যে যাব একাকার হয়ে গেল। যতবার যতবার স্মৃতিগুলোকে ভুলবার চেষ্টা করছি, ঠিক ততবার স্মৃতিগুলো আমাকে কুরে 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 কাটছে। আমি তো চেয়েছিলাম একটা সুখের সংসার গড়ে তুলতে, কিন্তু তুই তোর পতিতা রে, তুই তোর বারবনিতা, তোর তো কোনো ঘর বাঁধার অধিকার নেই রে, আর তোর তো কোনো বেঁচে থাকার অধিকার নেই। তুমি কি হাঁপিয়ে ওঠো না, বলো না আমাকে আমাকে কষ্ট দিতে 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 তুমি কি হবে উঠলা, বলো না তুমি কি হবে উঠলা, তুমি কি হবে ঘুরছে ঘুরছে পৃথিবীর মন মন করে ঘুরছে ঘুরছে সম্পদ আজ দাও দাও করে ঘুরছে। আমার আমায় যে খুব খিদে পেয়েছে গো, আমি কোথায় আমি কোথায়, কে তুমি আমার প্রসাদ ডালা এইভাবে নষ্ট করে দিলে, এই তুমি কে গো, তুমি এখানে কি করছো, তুমি কে, সেই চোখ সেই মুখ সেই কণ্ঠস্বর, তবে কি তবে কি কি অনি আমি সংসার মন্দিরের ছাত্রী, আমি তুমি এখানে কি করছো গো, ও আমি বুঝেছি তুমি এখানে পণ্ডিত করতে এসছো, তবে একটা কথা মনে রাখবেন, তুমি যখন এই পৃথিবীর দিকে জন্মগ্রহণ করেছিলেন তুমি অশুন্য হাতে ছিলাম, আমি অশুন্য হাতে ছিলাম, শূন্য এই পৃথিবী শূন্য এই জায়গা। উঠে না সূর্য আসানে সকাল, আধারে ভোরালে জীবন, তিল তিল করে গড়ে ওঠা সুখের সংসারটা তুমি আমার, তাসের ঘরের মতো ভেঙে চুর মারি করে দিলে ঠাকুর, তাসের ঘরের মতো ভেঙে চুর মারি করে দিলে কাচ্ছে সভ্যতার স্থাপতে টুকরে টুকরে কাচ্ছে, লজ্জা নেই কি লজ্জা নেই, সমাজকে চোখে আমল দিয়ে বুঝিয়ে দেবো এই নারী জীবনের অধিকার অধিকার মাহু আসলি হিরো दुश्मन को छोड़ता नहीं, यही आकाश है। जान से जान होती है सितारे से नहीं, दुश्मन तुझसे होती है प्यार से नहीं, यही वो कसदार शैतान लोटा की तरह चेष्टा कोई ना तो होले ना कंपनी में तो उड़े जा भी, अरे हरिनर हूं करे बाग को कोने भय पाए ना, अरे सिंह के देखे किंतु বাঘ সর্বসময়ের জন্য ভয় পায়, পাগল আমাকে জ্ঞান দিচ্ছে, আরে ওই আমি পাগল নই, আমি জোশ কিছুক্ষণের জন্য একটা পাগল অভিনয় করছিলাম, তুই তোকে আজ
হাতে হাতে ধরার জন্য মিস্টার আকাশ সমাপতি এই শয়তান একটা কথা মনে রাখবি তোর সভ্যতায় বাল্মীকি লেখা রামায়ণ কেজে দ্বারা বিক্রি হতে পারে কিন্তু আমার সভ্যতায় এই মানব জাতিকে চেতনা জাগায় চেতনা আরে ভাষণ দিলে হাত তালি পাওয়া যায় কিন্তু সতী তো হওয়া যায় না সন্ধ এই শয়তান আমার জীবন কেটে ছিলেন দেখেছিস আমার সুখে সন্ধ্যা তুই আগুন ধরে দিয়েছি আমার স্বামীকে তুই আঘাত করেছি আমি তো কিছু ছাড়বো না শয়তান আমি তোকে বলি বলি সন্ধ্যা এই অনেক অনেক আমি আকাশ সমাজপতি আমার শিরায় শিরায় বজ্জতে বদি গুলি করে করে দিল আমার ক্ষতি সন্ধ্যা আমি কি তোমার উপরে অনেক অন্যায় অত্যাচার করেছি গো পারবি না সবকিছু ক্ষমা করে দিয়ে আমাদের সন্তান গুট্টুকে নিয়ে আবার তুমি ফিরে যাবে তোমার সুখের সংসারে সেখানে কি তুমি সাজিয়ে তুলবে তোমার সোনার সংসার সন্ধ্যা তোমার সোনার সংসার ওগো পশু হইতে গেলে না পরিচয় দিতে হয় না সন্ধ্যা কিন্তু একজন ভালো স্বামী স্ত্রী হতে গেলে এই সমাজে পরিচয় দিতে হয় সন্ধ্যা তাই তো এই বর্তমান সমাজ বলছে বেবি শিকারে দাবানলে দপ্ত করেছে বাস্তু ঘুঘু সততা আমায় কেড়েছে সভ্যতা পেয়েছি বেদনা শুধু সংসারে মন্দিরে তুমি লাঞ্ছিত মধু